হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই কিচেন্স ম্যাজিক। আজকে নিয়ে এসেছি একটা জিভে জল আনা স্ন্যাক্সের রেসিপি, কলকাতা স্টাইল ফিশ ফ্রাই। পুরো ভিডিওটা দেখার পর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তার সাথে সাথে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। বেল আইকন প্রেস করা থাকলে নেক্সট ভিডিও আপলোড দিলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে এবার চলো দেখে নিই রেসিপিটা। ফিশ ফ্রাই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ভেটকির ফিলে, আর মাছের পিসগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরানো আছে এখানে মাছগুলো। খেয়াল রাখতে হবে মাছের পিসগুলো যেন একটুও জল না থাকে। যদি সামান্য জল থাকে তাহলে কিচেন টাওয়েল অথবা ন্যাপকিন দিয়ে জলটা ভালো করে শুকনো করে নিও। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য এখানে আমি দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দেব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব লেবুর রস। আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করছি, সেটা হলো সামান্য একটু জোয়ান। যদিও ফিশ ফ্রাইতে কিন্তু জোয়ান ইউজ হয় না, তবে এই ফ্রাইটাতে এই মাছের সাথে জোয়ানের টেস্টটা খুব ভালো লাগে বলে আমি একটু জোয়ান অ্যাড করি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, কেউ না চাইলে না দিতেই পারো। এবার সমস্ত মশলা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন প্রতিটা মাছের পিসের দুটো দিকেই মশলা লাগে। আর কোনটা কি পরিমাণে দিচ্ছি আমি ডেসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দেব। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার মাছগুলোকে এই ম্যারিনেটেড অবস্থায় 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেব। প্রায় 25 মিনিট হয়ে গেছে। এবার আমি এই মাছের পিসগুলোকে কোট করে নেব। কোট করার জন্য এখানে আমি নিয়েছি ময়দা, বিস্কিটের গুঁড়ো আর নিয়েছি একটা ডিম। প্রথমেই এই ডিমের মধ্যে দিয়ে দেব একটুখানি নুন, আর দেব সামান্য গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচের গুঁড়োর বদলে লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব যাতে মশলাটা ডিমের সাথে ভালো করে মিশে যায়। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার একটা মাছের পিস নিয়ে প্রথমে শুকনো ময়দা একটুখানি মাখিয়ে নেব। প্রথমে শুকনো ময়দাটা মাখিয়ে নিলে বাকি কোটিংটা মাছের গায়ে খুব সুন্দর করে লেগে থাকবে। এবার ডিমের গোলায় ডুবিয়ে প্রথমে বিস্কিটের গুঁড়োতে একটা কোট করে নেব। প্রথমে একটা কোট বিস্কিটের গুঁড়ো দেওয়ার পর আবার এটাকে ডিমের গোলায় ডুবিয়ে নেব। এবার ভালো করে বিস্কিটের গুঁড়ো দিয়ে কোট করে নেব। এমনভাবে কোট করতে হবে যেন মাছের চারিদিকে ভালো করে বিস্কিটের গুঁড়োটা লাগে, কোনো দিক থেকে যেন একটু মাছ দেখা না যায়। দেখো ঠিক এরকম হবে। প্রথম মাছের পিসটা আমাদের কোট করে রেডি। বাকি মাছের পিসগুলো এই সেম ভাবে কোট করে নেব। রেডি হয়ে গেছে সমস্ত মাছের পিসগুলো কোট করা। তবে এক্ষুনি কিন্তু এগুলোকে ভাজবো না, এগুলোকে মিনিট 15-এর জন্য ফ্রিজে রাখবো। 15 মিনিটের জন্য ফ্রিজে রাখলে এই কোটিংটা খুব ভালো করে মাছের গায়ে বসে যাবে, আর মাছ ভাজাটাও একটু বেশি ক্রিস্পি হবে। যদি কেউ স্টোর করে রাখতে চাও সেই ক্ষেত্রে এয়ারটাইট কন্টেনারে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন অবধি স্টোর করা যাবে, আর ডিপ ফ্রিজে 6 থেকে 7 দিন অবধি স্টোর করা যাবে। তারপর যখন প্রয়োজন বের করে ভেজে নিতে পারো। আর স্টোর করার সময় ভালো হয় যদি একটা বাটার পেপার, একটার উপর একটা মাছ যখন রাখবে মাঝখানে একটা বাটার পেপার দিয়ে নিলে, তাহলে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। প্রায় 15 মিনিট হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি ভেজিটেবল অয়েল। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করব না, তেলটা মিডিয়াম গরম হলে তারপর এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দেব। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মাছের পিসগুলো। একসঙ্গে বেশি মাছের পিস দেব না, একটার উপর আরেকটা যেন না পড়ে। আর প্রথমেই কিন্তু একটা দিক দিয়ে সঙ্গে সঙ্গে উল্টাবো না, একটা দিক 1 থেকে 1.5 মিনিট ভাজা হওয়ার পর তারপর উল্টে আরেকটা দিক ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেব। আর পুরো ভাজাটাই কিন্তু মিডিয়াম ফ্লেমে হবে। এইভাবে দুটো পিঠ ব্রাউন করে ভেজে নেব। দুটো দিকই ব্রাউন হয়ে গেছে। আমাদের এই ফিশ ফ্রাই দুটো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে তুলে একটা টিস্যুতে রেখে দেব। আর সেম ভাবে মিডিয়াম ফ্লেমেই বাকি মাছগুলো ভেজে নেব। আমাদের সমস্ত ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে। এগুলোকে তুলে টিস্যুর ওপরে রাখবো যাতে এক্সট্রা অয়েলটা চলে যায়। আর এটাকে আমি আজকে সার্ভ করব গরম গরম, যেরকম কাসুন্দি দিয়ে কলকাতা স্টাইল ফিশ ফ্রাই সার্ভ করা হয় ঠিক সেইভাবে। পুরো রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আজ চলি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সকলে, টাটা।